এই আজকে আমার মনটা অনেক খুশি, আর সাথে আমার ছোট ভাইও আছে। এই কেকড়ে এত কথা বলস কেন? কথা কম ক। এই সাতচন্নি, তুই আজকে ওয়াদা করছিস আমারে খাবি না, আরে কই নিতাছস? আরে কেকড়া তোর ওয়াদা করছিলাম সান্ত্বনা দেওয়ার জন্য, এখন তোকে আমি খাবো আর তোর ছোট ভাইকেও রান্না করে খাবো। এই সাতচন্নি, তুই আমাকে খা, আমার ছোট ভাইকে ছেড়ে দে। আরে মরে গেলাম রে, মরে গেলাম গরমে, কেউ বাঁচান আমাকে সাতচন্নির হাত থেকে। আজকে তোকে খুব ভালো মতো খাবো পেট ভরে। কালারটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আজকের খাওয়ানটা খেতে খুব মজা হবে, সেই মজা। সাতচন্নি, তুই আমার এত কষ্ট দিয়ে খাস না। ওরে বাবা রে, আমি শেষ হয়ে গেলাম রে, আরে তস নস করে লাইছিস তুই। এই কথা কম ক, এখন তোরা আমি সরষের তেল দিয়ে ভালো মতো খাবো। আমি শেষ হয়ে গেলাম। ইয়াম্মি, খুব টেস্ট খেতে, ওয়াও।